বাগান এই গাড়িটা দিয়ে। গাড়িটা আমার খুব ভালো এবং ফ্রেশ কন্ডিশনের গাড়ি ভাই। আচ্ছা, গাড়িটা আমরা প্রথমে ইঞ্জিনটা দেখব, ইঞ্জিনটা কি কন্ডিশনে আছে। হলো গাড়িটার ইঞ্জিন কন্ডিশনটা ভাই, এটার ইঞ্জিন কন্ডিশনটা খুবই ভালো আছে। রেডিয়েটর পানি মোবিল এই গাড়িটাতে কমে না। আর এই গাড়িটার মোটামুটি ফুললি কাজ করাই দেওয়া হয়েছে, এসি টেসি সব কমপ্লিট আছে ভাই গাড়িটার। আচ্ছা, এটা হচ্ছে বাইর সাইডে কোনো প্রকার স্কেচ নাই। ওকে, গাড়িটা যদি আমি আপনাকে ভিতরে ড্যাশবোর্ডটা দেখাচ্ছি, ড্যাশবোর্ডটা ভিতরে কি কন্ডিশন আছে? ড্যাশবোর্ড কন্ডিশনটা খুব ভালো আছে ভাই। ড্যাশবোর্ডে আচ্ছা, গিয়ারটা তো ভাই মনে হয় অটো নাকি? হ্যাঁ ভাই, গাড়িটার গিয়ারটা অটো, গ্লাস ডোরটা হচ্ছে ম্যানুয়াল। এসির কি অবস্থা ইলিয়াস ভাই? হ্যাঁ ভাই, এসি একদম ভাই খুব বরফের মতো ঠান্ডা হয় ভাই। ভালো কিন্তু এসি ভালো আছে। পিছনটা যদি আপনাকে দেখাই যে অবস্থায় আছে একবার আলহামদুলিল্লাহ খারাপ না। 6 মাস ইউজ করতে পারবে ইলিয়াস ভাই এটা? ইনশাআল্লাহ ভাই, আশা করি ভাই 6 মাস চাকাগুলো কিছু হবে না, করতে পারবে ভাই, সমস্যা হবে না চাকাগুলোতে 6 মাসের মধ্যে। আচ্ছা, হলো পিছনের কন্ডিশনটা, পিছনে তো কিন্তু ভাই ওরকম এই জোড়াগুলোতে ওরকম কোনো প্রকার মাইল নেই, বড় কোনো মাইল। সিএনজি এটা কত লিটার? সিএনজি ভাই 60 লিটার সিএনজি করা আছে তো। আচ্ছা, আন্ডার ওয়াগন কিন্তু আপনারা জানেন হিউজ পরিমাণ জায়গা আছে। যেমন গেল ওই অনেক ভাইরা ওই এয়ারপোর্টের টিপ টিউবের লেগে এই গাড়িগুলো মোটামুটি প্রো বক্সের মতো অনেক জায়গা থাকে। হ্যাঁ, সামনে পিছনের গ্লাসটা খুব ভালো অবস্থায় আছে আলহামদুলিল্লাহ। আচ্ছা, গাড়ির কালারটা কিন্তু খুবই সুন্দর অবস্থায় আছে। এগুলো আসলে প্রো বক্স, আসলে একটু দাম বেশি, যার প্রো বক্সের বদলে কিন্তু এইসব গাড়িগুলো আপনি নিতে পারেন। যে ভাইরা প্রো বক্স ব্যবহার করতে তার প্রো বক্সের ইঞ্জিনগুলো কিন্তু ভাই প্রবলেম হয়। এর জন্য আপনার 100 ওয়াগানগুলো কিন্তু মোটামুটি আলহামদুলিল্লাহ ইঞ্জিনের কন্ডিশনটা খুব ভালো থাকে। আপনার এই গাড়িটার ডিটেলস হচ্ছে ভাই, গাড়িটার নামটা হচ্ছে 100 ওয়াগান, 94 মডেল, 97 রেজিস্ট্রেশন, 1331 সিসির গাড়ি। আর এই গাড়িটার এসি ইঞ্জিন খুব ভালো অবস্থায় আছে ভাই। আর এই গাড়িটার পেপারসটা 2টা পেপারসই ট্যাক্স টোকেন ফিটনেস 22 সাল পর্যন্ত কমপ্লিট করা আছে। আর এই অবস্থায় এই গাড়িটার আমি দামটা চাচ্ছি ভাই 3,20,000 টাকা। মাত্র 3,20,000 টাকা কাগজপাতি আপডেট সহকারে? জি ভাই, কাগজপাতি আপডেট সহকারে 3,20,000 টাকা ভাই। তারপর আমি যে গাড়িটা দেখাবো এটা আমার হচ্ছে 100 গাড়ি। এটা হলো কাগজ ফেল 100, যে ভাইরা কাগজ ফেল অবস্থায় চালাবে শুধু সেই বাইরের জন্য। এই হচ্ছে গাড়িটার ইঞ্জিন কন্ডিশনটা ভাই। ইঞ্জিন কন্ডিশনটা আলহামদুলিল্লাহ খুব ভালো আছে গাড়িটার। আর এই গাড়িটাতে কিন্তু কোনো প্রকার স্কেচ নাই, ডেন্ট পেনের কাজটা আমি করিয়ে দিয়েছি। আচ্ছা, এই গাড়িটা কিন্তু মোটামুটি কম বাজেটের ভিতরে আমার কাছে খুব ভালো লেগেছে। গাড়ি ভালো হবে এটা। আচ্ছা, এটা তো ইলিয়াস ভাই মানে অল অপশন ম্যানুয়াল নাকি? হ্যাঁ ভাই, এটা অল অপশন ম্যানুয়াল গিয়ারের গাড়ি। যে বাইরা দেখা গেল ড্রাইভিং শিখাবে সেই ভাইদের জন্য এইসব গাড়িগুলো অনেকেই খুঁজে, ড্রাইভিং শিখানোর ভাইদের জন্য। আচ্ছা, এটা ভাই এসি তো মানে কমপ্লিট নাই আছে? না ভাই, এটার এসিটা ভাই ঠান্ডা কম হয় ভাই। আচ্ছা, এবং গাড়িটা যদি আমি পিছনের কন্ডিশনটা আপনাকে দেখাই কিরকম হবে ভাই, সিট কভারগুলো আমি কিন্তু নতুন লাগিয়ে দিব। এটা আমি অর্ডার দিয়ে দিছি, নিয়ে আসবো। এটারও সিট কভারটা আমি লাগিয়ে দিব। আচ্ছা আচ্ছা, এই হলো পিছনের কন্ডিশনটা এমন হবে। তারপরে পিছনে বাম্পার আছে গাড়িটাতে। আপনাকে নজরে গাড়িটা দেখায়, গাড়িটা কিন্তু লুকটা দেখতে পাচ্ছেন অসাধারণ। এই গাড়িটা যদি আপনি একটু কাজ করিয়ে প্রাইভেট গাড়ি হিসেবে ব্যবহার করেন সেটাও কিন্তু পারবেন। গাড়িটার লুকটা কিন্তু সুন্দর, অনেক সুন্দর একটা গাড়িটা রয়েছে। আচ্ছা, পিছন দিক দিয়ে একটু দেখি। জি, এটা ভাই কত সিরিয়ালের গাড়ি? পিছনটা এটা হলো 03 সিরিয়ালের গাড়ি ভাই। আচ্ছা বন্ধুরা, আপনার গাড়িটা অপর সাইডটা থেকে দেখতে পাচ্ছি, অপর সাইডটা থেকে কিন্তু গাড়িটা এরকম হবে। গাড়িটা যদি আমি চাকাটা দেখাই দিচ্ছি আপনাদেরকে, চাকাটা দেখতে পাচ্ছেন। আচ্ছা, গ্রিপগুলো মোটামুটি ভালো অবস্থায় আছে না? মোটামুটি আছে ভাই, যে অবস্থা আছে 6 মাস টাকাগুলো ইউজ করতে পারবে ইনশাআল্লাহ। আচ্ছা, গাড়িটা হচ্ছে নামটা হচ্ছে 100। এই গাড়িটা আপনার মডেল হচ্ছে 91 মডেল, 93 রেজিস্ট্রেশন, 1300 সিসির গাড়ি। আর যে ভাইরা পেপার ফেল অবস্থায় চালাবে শুধু সেই ভাইদের জন্য আমার এই গাড়িটা। আর এই গাড়িটার অবস্থায় দামটা চাচ্ছি ভাই 1,65,000 টাকা। আচ্ছা বন্ধুরা, এই গাড়িটা কিন্তু দাম চাচ্ছে মাত্র 1,65,000 টাকা। গাড়িটা কিন্তু অনেক সুন্দর লেগেছে আমার কাছে, গাড়িটা কিন্তু আপনারা দেখতে পারেন। আচ্ছা, পরবর্তীতে কোন গাড়িটা দেখবো? পরবর্তীতে আমি দেখাবো 110 গাড়ি। আচ্ছা, 110 অল অপশন অটোর গাড়িটা। এটা এই হলো গাড়িটার ইঞ্জিন কন্ডিশনটা, ব্যাটারি কন্ডিশনটাও খুব ভালো আছে। ইঞ্জিন কন্ডিশনটা এই কন্ডিশনটা এমন হবে। এটা তো ভাই নতুন ডেন্ট পেন্ট করানো হয়েছে নাকি? জি ভাই, নতুন রং করানো হয়েছে। সামনে পিছে 2টা বাম্পার সামনে এবং পিছনে পেয়ে যাবে। আচ্ছা, এবং গাড়িটা আপনাকে অন্য সাইড দিয়ে দেখাই দিই। সামনে চাকাটা দেখাই দিচ্ছি দর্শকদের। সামনে চাকাটা আপনারা দেখতে পাচ্ছেন, সামনে চাকা ভালো আছে ভাই, খারাপ না। আচ্ছা, তো গাড়ির ভিতরের কন্ডিশনটা আপনাকে একটু দেখাই, ভিতরটা কীরকম হবে।
ফ্রেন্ডস আপনারা ভিতরে দেখতে পাচ্ছেন এটা কিন্তু অল অপশন অটো পে। এটা অল অপশন অটো ভাই, অল অপশন অটো, সিট টিট কভার যা আছে সব খুব ফ্রেশ আছে ভাই এই গাড়িটা। এটা এসির কি অবস্থা ভাই? হ্যাঁ এসির অবস্থা এটা ভালো আছে ভাই, এসি একদম কমপ্লিট এসি ভাই। আচ্ছা, এবং ডোরের প্যাডটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মোটামুটি বলা যায় একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। এবং গাড়ির পিছনের সিটগুলো তো দেখতেই পাচ্ছেন, পিছনের সিটগুলো কিন্তু বর্তমানে এইরকম অবস্থায় আপনারা পেয়ে যাবেন। এবং গাড়ির পিছনের চাকাগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আপনার গাড়ির পিছনের চাকাগুলো দেখেন। এই গাড়িটা মনে হয় 4টা চাকায় ভালো অবস্থা আছে নাকি? জি ভাই 4টা চাকাই ভালো আছে, ভিতর সিটগুলো একবার আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে ভাই। এটা হচ্ছে ঢাকা মেট্রো গ 14 সিরিয়ালের একটা গাড়ি। সামনে পিছনে কিন্তু আপনারা ছোট ছোট করে দুইটা বাম্পার পেয়ে যাচ্ছেন। এবং এই যে ব্যাকলাইটগুলো ভাই সবগুলো তো ওকে আছে নাকি? হ্যাঁ ভাই ব্যাকলাইটগুলো ওকে আছে ভাই আলহামদুলিল্লাহ। আচ্ছা, গাড়ির কন্ডিশনটা দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু লিয়াস ভাই সবসময় চেষ্টা করে আসলে কম বাজেটের ভিতর ভালো ভালো কন্ডিশনের গাড়ি আপনাদেরকে দেওয়ার জন্য। জি ভাই, এই গাড়িটার ডিটেলটা হচ্ছে ভাই, এই গাড়িটার নামটা হচ্ছে ভাই 110, টয়োটা 110, 96 মডেল, 2001 রেজিস্ট্রেশন, অরিজিনাল 15 সিসির গাড়ি, এসি তে দইরা যা আছে অল কমপ্লিট গাড়ি ভাই। পেপারসটা 21 সাল এবং 22 সাল পর্যন্ত কমপ্লিট করা আছে। আর এই অবস্থায় এই গাড়িটার আমি দামটা চাচ্ছি ভাই 4,30,000 টাকা কাগজপত্র আপডেট সহকারে। জি ভাই 4,30,000 টাকা আমি গাড়িটার দামটা চাচ্ছি। জি ভাই, তারপরে যে গাড়িটা দেখাবো এটা আমার আরেকটা 100 ওয়াগন গাড়ি। এটা হচ্ছে 2000 মডেলের গাড়ি। এটা হচ্ছে 100 ওয়াগন, বড় একটা গাড়ি। এই হলো গাড়িটার ইঞ্জিন কন্ডিশনটা, লাইটগুলো খুব ভালো আছে, রেডিওটার পানি মোবিল কমে না গাড়িটাতে আলহামদুলিল্লাহ, যা আছে ভাই অরিজিনালের মতন আছে গাড়িটা। ওকে, গাড়িটা এবং অন্যান্য সাইডগুলো আপনারা দেখতে পাচ্ছেন মোটামুটি অনেক ভালো ফ্রেশ কন্ডিশনের কিন্তু একটা গাড়ি। সামনের চাকাটা আপনারা দেখেন, সামনের চাকাটা এই অবস্থায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এবং আপনাদেরকে যদি আমি ভিতরের কন্ডিশনটা দেখাই, ভিতরটা কী অবস্থায় আপনারা পাবেন সরকারের ভিতরে দেখে। এটা তো ভাই ইলেসবি অল অপশন অটো নাকি? না, এটা ভাই গিয়ারটা অটো, গ্লাস ডোরটা হচ্ছে ম্যানুয়াল ভাই। আচ্ছা, এসি এসিটিসি সব কমপ্লিট করা আছে ভাই। আচ্ছা, এবং সিট কভারগুলো দেখতে পাচ্ছেন? হ্যাঁ ভাই, সিট কভারগুলো একদম নতুন লাগানো আছে ভাই। আচ্ছা, এরপর আমি আপনাদেরকে গাড়ির পিছনের সিটগুলো দেখাই বন্ধুরা। গাড়ির পিছনের সিটগুলো দেখতে পাচ্ছেন, পিছনের সামনে পিছনে ফুললি সিট কভারগুলো খুব ভালো অবস্থায় আছে ভাই। আচ্ছা, পিছনের চাকাগুলো আপনারা তো দেখতেই পাচ্ছেন, পিছনের টায়ারগুলো কিন্তু অনেক ফ্রেশ অবস্থা আপনারা পেয়ে যাবেন। হলো গাড়িটার ব্যাকডালাটার কন্ডিশনটা, এখানে আপনার সিএনজিটা করা আছে ভাই, সিএনজিটা করা আছে এখানে। সিএনজি কত লিটার এটা? জি সিএনজি ভাই 90 লিটার সিএনজি করা আছে ভাই। আচ্ছা, এটা কিন্তু 90 লিটার সিএনজি পেয়ে যাচ্ছেন। ব্যাকগ্লাসটা কিন্তু খুব ফ্রেশ কন্ডিশনে আছে। এবং এই যে লাইটগুলো দেখতে পাচ্ছেন, লাইটগুলো কিন্তু একটু পরিমাণ কোথাও কোনো ভাঙাচোরা নাই। এটা নাম্বারটা কিন্তু বেশ আপডেট, ঢাকা মেট্রো গ 17 সিরিয়াল গাড়ি। আচ্ছা, এটা কিন্তু বেশ আপডেট মডেলের গাড়ি। এটা তো ভাই ডেন্ট পেন্ট করাইছেন নাকি? ভাই এটা আমি এই অবস্থায় পেয়েছি ভাই, এখানে টুকটাক একটু স্কেচ আছে, এটা আমি মনে আছে রিমুভ করে দিব ভাই। এই দরজাটাতে একটু স্কেচ আছে হালকা একটু, এটা আমি রিমুভ করে দিব ইনশাল্লাহ ভাই। এই গাড়িটার ডিটেলসটা হচ্ছে, এটার মডেলটা হচ্ছে ভাই 2000 মডেল, 2005 রেজিস্ট্রেশন। আর এই গাড়িটার আপনার পেপারসটা 22 সাল এবং 23 সাল পর্যন্ত কমপ্লিট করা আছে। ইঞ্জিন এসি খুব ভালো আছে। আর এই অবস্থায় এই গাড়িটার আমি দামটা চাচ্ছি ভাই 3,80,000 টাকা। তারপর আমি যে গাড়িটা দেখাবো এটা হচ্ছে আমার কেরিনা মার্সিডিজ গ্রিল গাড়িটা। এই গাড়িটাও আমার খুব ভালো কন্ডিশনের গাড়ি, কাগজপত্র আপডেটেড গাড়ি ভাই। গাড়িটা মোটামুটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু কম বাজেটের ভিতরে আপনারা পেয়ে যাবেন। আসলে গাড়িগুলো আসলে একটু কম বাজেটের ভিতরে যারা গাড়ি কিনতে যাচ্ছে মিডিয়াম বাজেটে তাদের জন্য। এই হচ্ছে গাড়িটার ইঞ্জিন কন্ডিশনটা ভাই। গাড়িটা হচ্ছে অরিজিনাল 15 সিসির গাড়ি, গাড়িটা খুব ভালো কন্ডিশন আছে ভাই। আচ্ছা, এই ইঞ্জিনটা কি অরিজিনাল নাকি রিকন্ডিশন? ভাই ইঞ্জিনটা অরিজিনাল আছে ভাই। এবং গাড়ি আমরা ভিতরের কন্ডিশনটা একটু দেখি, ভিতরটা এই গাড়িটা কিন্তু আবার অল অপশন অটো ভাই, অল্প বাজেটের মধ্যে অল অপশন অটো এই গাড়িটা। আচ্ছা, এটা এসি ভালো আছে ভাই? জি ভাই, ইঞ্জিন এসি খুব ভালো আছে ভাই। আচ্ছা, এটা হচ্ছে অল অপশন অটো আপনারা পাবেন। এবং গাড়ির পিছনের সিটগুলো যদি আমি আপনাকে দেখাই, আসলে দর্শক ভিডিওতে যতটা কভারগুলো একবারে নতুন আছে ভাই। আচ্ছা, ভিডিওতে যতটা সম্ভব আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তারপরে যদি আপনারা না বুঝতে পারেন, আপনারা ইলিয়াস ভাইয়ের সাথে সরাসরি যোগাযোগ করে যে কোনো ডিটেলস কিন্তু আপনারা জেনে নিতে পারবেন। ওকে, আর এই গাড়িটার আরেকটা মজার বিষয় হচ্ছে ভাই, এই গাড়িটা কিন্তু এলপিজি করা আছে ভাই। সব গাড়িতে কিন্তু এলপিজিটা পাই না, এই গাড়িটা কিন্তু এলপিজি করা আছে। জি জি ভাই, গাড়িটা এলপিজি করা আছে। আচ্ছা, অল্প বাজেটের গাড়ির মধ্যে এলপিজি খরচটা কম না ভাই? এলপিজিতে খরচ কমতে গেল, অনেকে যারা দেশে নেয় তাদের জন্য এলপিজিটা খুব ভালো হয়। অনেক জায়গায় গ্যাস থাকে না, পিছনে একটা স্পলার পেয়ে যাবে। আর পিছনের সাইডে কোনো প্রকার ভাঙা টুটা ফাটা কোনো কিছু নেই ভাই। আগে এটার চাকাগুলো রিংগুলো আলহামদুলিল্লাহ
চাকা এবং রিংগুলো খুব সুন্দর আছে ভাই, অল্প বাজেটের গাড়ির তুলনায় আলহামদুলিল্লাহ খুব ভালো আছে। জি ভাই, গাড়িটার ডিটেলস হচ্ছে, এই গাড়িটার নামটা হচ্ছে ভাই টয়োটা কেরিনা মার্সিডিজ গ্রিন। এটা হচ্ছে 90 মডেল, 97 রেজিস্ট্রেশনের গাড়ি, অরিজিনাল 15 সিসির গাড়ি। পেপারসটা 21 সাল এবং 22 সাল পর্যন্ত কমপ্লিট করা আছে। আর এই অবস্থায় এই গাড়িটার আমি দামটা চাচ্ছি ভাই 2,80,000 টাকা। মাত্র 2,80,000 টাকা। এরপরও তো ভাই আরো কমাবেন, যেহেতু আমার শোরুমে ভাই সব সময় ভাই সন্তুষ্ট করে গাড়ি দিই ভাই, অনেকটাই কম করে দিতে চেষ্টা করি। আপনার শোরুমে তো কোনো গাড়ির দামই ফিক্স না না, ইনশাল্লাহ ভাই আমার শোরুমে কোনো গাড়ির দাম ফিক্স নাই। আমি সব গাড়ির দাম ইনশাল্লাহ ভাই চেষ্টা করি, আমি যতটুকু পারি আমি কম করে দেওয়ার চেষ্টা করি। জি ভাই, তারপর আমি যে গাড়িটা দেখাবো এটা আমার হচ্ছে কাগজ ফেল গাড়ির মধ্যে আরেকটা গাড়ি। আমার এটা ছোট গাড়ি, অনেক ভাইরা কাগজ ফেল চায়, সেই ভাইদের জন্য আমার এই গাড়িটা। এটা হচ্ছে সুজুকি জিনটা 1000 সিসির গাড়ি, খুব চাহিদা এই গাড়িটা। এই গাড়িটার ইঞ্জিন কন্ডিশনটা এমন হবে, ইঞ্জিন কন্ডিশনটা খুব ভালো আছে এই গাড়িটা। সেটা তো ভাই বাৎসরিক খরচও কম। জি ভাই, বাৎসরিক খরচ কম, আর এটার বডি কন্ডিশনটা খুব ভালো আছে ভাই। এই গাড়িটার ইঞ্জিনের তো তৈরি, বডি কন্ডিশন তো যা আছে গাড়িটা সব অরিজিনালের মতন আছে ভাই। আচ্ছা, এবং গাড়িটা যদি আপনাদের পিছনের কন্ডিশনটা দেখায়, পিছনটা আসলে কীরকম হবে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে অল অপশন ম্যানুয়াল নাকি? হ্যাঁ ভাই, এটা অল অপশন ম্যানুয়াল ভাই। আচ্ছা, এটা হচ্ছে অল অপশন। ড্যাশবোর্ডের তো দইরা, সিট কভারের তো দইরা খুব ভালো অবস্থায় আছে সবকিছু ভাই আলহামদুলিল্লাহ। আচ্ছা, মোটামুটি ছোট গাড়ি যারা কিনতে চান একদম খুব ফ্রেশ আছে ভাই, সুন্দর একটা গাড়ি। এবং চাকাগুলোর অবস্থা খুব ভালো আছে ভাই। আচ্ছা, মোটামুটি ফ্রেশ কন্ডিশনে কিন্তু একটা গাড়ি বলা যায়। যারা ছোট ফ্যামিলি আছেন অথবা গ্রাম অঞ্চলে নিয়ে গাড়ি চালাতে চান তারা কিন্তু গাড়িটা বসে দেখতে পারেন। এই গাড়িটার নামটা হচ্ছে ভাই সুজুকি জিন, 1000 সিসির গাড়ি। এই গাড়িটার পেপারসটা হইলো গিয়া, টোকেনটা হইলো 18 সালে ফেল হয়েছে, আর ফিটনেসটা 19 সালে ফেল হয়েছে ভাই। ইচ্ছা করলে কাগজও কমপ্লিট করা যাবে এই গাড়িটার, কাগজ করতে 60 থেকে 65,000 টাকা যাবে। আর আমি কাগজ বাদ দিয়ে এই অবস্থায় এই গাড়িটার আমি দামটা চাচ্ছি ভাই 1,60,000 টাকা। তারপর আমি যে গাড়িটা দেখাবো এটা আমার কাগজ কমপ্লিটের মধ্যে, আজকের ভিডিওর মোটামুটি কম দামের মধ্যে এই গাড়িটা। এটাও আমার আরেকটা কেরিনা মার্সিডিজ গ্রিল গাড়ি। ওকে, আপনার সঙ্গে সব থেকে কম দামি গাড়ি নাকি ভাই? জি, কাগজ কমপ্লিটের মধ্যে ভাই কম দামে গাড়িটা আমার। এই হচ্ছে গাড়িটার ইঞ্জিন কন্ডিশনটা এমন হবে। এই গাড়িটা তো কিন্তু ভাই বড় কোনো ধাক্কা নেই এবং কোনো পচা নেই। আচ্ছা, গাড়িটা যদি আপনাকে চাকাটা দেখায়, জি এটার চারটা চাকায় আলহামদুলিল্লাহ খুব ভালো আছে ভাই। আচ্ছা, এবার আমি গাড়িটার ভিতরের কন্ডিশনটা দেখাই, গাড়ির ভিতরটা কীরকম হবে। দর্শক আপনার ফুল ভিডিওটা দেখবেন ধৈর্য সহকারে, তাহলে জানতে পারবেন যে গাড়িগুলো কী অবস্থা। জি ভাই, এটা হচ্ছে গিয়ারটা ম্যানুয়াল, আপনার গ্লাস ডোরগুলো হচ্ছে অটো, আর গাড়িটার কন্ডিশন আলহামদুলিল্লাহ ভাই ইঞ্জিন কন্ডিশনটা খুব ভালো আছে। আচ্ছা, এবং গাড়ির সিটগুলোর কন্ডিশনটাও ভালো আছে ভাই, সিটগুলো নতুনের মতন আছে ইনশাআল্লাহ। চাকা তো ভাই চারটাই ভালো আছে? হ্যাঁ, চারটা চাকা এটার খুব ভালো আছে ভাই। আচ্ছা, এবং গাড়ির পিছনের দিকটা দিয়ে দেখতে পাচ্ছেন, গাড়ির কিন্তু পিছনটা এরকম হবে। আচ্ছা, এবং গাড়িটা আপনাদেরকে তো দেখালামই, এবং এই গাড়িটা ডিটেলসটা আমরা জেনে নেই ইলিয়াস ভাইয়ের কাছ থেকে। জি ভাই, গাড়িটার নামটা হচ্ছে ভাই টয়োটা মার্সিডিজ গ্রিন। এটা আমার 15 সিসির গাড়ি। এই গাড়িটা হচ্ছে আমি আগে যে গাড়িটা দেখতে গেলাম ওটা অল পাওয়ার, আর এটার গিয়ারটা হচ্ছে ম্যানুয়াল। আর এই গাড়িটার পেপারসটা ভাই 21 সাল এবং 22 সাল পর্যন্ত কমপ্লিট করা আছে। আর এই অবস্থায় এই গাড়িটার আমি দামটা চাচ্ছি ভাই 2,10,000 টাকা। তারপরে যে গাড়িটা দেখাবো এটা হলো যে ভাইরা ট্রেডিং কার করবে সেই ভাইদের জন্য আমার এটা অরিজিনাল কালারের করলা 2। এই গাড়ি এখনো পর্যন্ত অরিজিনাল কালারে পাওয়া, সো টাপ ভাই। এটা যা আছে ভাই সব অরিজিনাল অবস্থায় আছে, কোনো কিছু এই গাড়িটার চেঞ্জ হয় নাকি, এবং কোনো প্রকার সামনে পাতলা কোনো প্রকার বাড়ি নেই ভাই। আচ্ছা, এগুলো গাড়িটার মাঠঘাটাতে শুরু করে দরজাতে শুরু করে মানে যা আছে অরিজিনাল কালার, এখনো পর্যন্ত গাড়ি রং হয় নাকি এই গাড়িতে। ভিতরের কন্ডিশনটা যদি দেখাই, ভিতরে সিটের শুরু করে ড্যাশবোর্ডের শুরু করে ভাই যা আছে সব অরিজিনাল আছে গাড়ি। অরিজিনাল না? জি ভাই, সব অরিজিনাল। এবং এটা হচ্ছে অল অপশন ম্যানুয়াল পাবেন? হ্যাঁ ভাই, অল অপশন ম্যানুয়াল। যে ভাইরা ড্রাইভিং শিখাবে সেই ভাইদের জন্য আমার এই গাড়িটা। সিটগুলো তো ভালো আছে না? হ্যাঁ ভাই, সিটগুলোরই সব অরিজিনাল ভাই। আর এই হচ্ছে গাড়িটার পিছনের কন্ডিশনটা। এই পিছনে এখানে আবার সিএনজি পেয়ে যাবে। জি, এক্সটিআর চাকা আছে, এখানে সাউন্ড সিস্টেমেরই আছে। গাড়িটা তো আপনাকে দেখালাম, আমি পিছনে এইরকম হবে, গ্লাসগুলো দেখতে পাচ্ছেন তো আগের মডেলের গাড়ি, তারপর গ্লাসগুলো সব অরিজিনাল। এই গাড়িটার কোনো কিছু চেঞ্জ নাই ভাই। আর এই হবে গাড়িটার চাকার, এই চাকার কন্ডিশনটা চারটা চাকাই খুব ভালো আছে ভাই গাড়িটার। গাড়িটা অরিজিনালের মতন একদম যা আছে পুরোটাই গাড়িটা অরিজিনাল ভাই। হ্যাঁ ভাই, একদম অরিজিনাল অবস্থা। এইসব গাড়ি ভাই এত ফ্রেশ পাওয়া যায় না ভাই। ভাই গাড়িটা হচ্ছে গিয়া ওটা 90 মডেল, এই 95 রেজিস্ট্রেশন 03 গাড়ি। আর এই গাড়িটা যে ভাইরা শুধু ড্রাইভিং শিখাবে সেই ভাইদের জন্য।
যার কাগজ কমপ্লিট ভাই 5-6 বছর কাগজটা ফেল আছে, এই অবস্থায় গাড়িটা আমি বিক্রি করবো। আর এই অবস্থায় গাড়িটার আমি দামটা চাচ্ছি ভাই 1,40,000 টাকা। বন্ধুরা এই গাড়িটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1,40,000 টাকা। জি ভাই, তারপর আমি যে গাড়িটা দেখাবো এটা আমার পেপার ফিল গাড়ির মধ্যে একটা। এই গাড়িটাও যে ভাইরা দেখা গেল নিয়ে ড্রাইভিং শিখাবে সেই ভাইদের জন্য 800 সিসির গাড়ি। এভাবে গাড়িটার ইঞ্জিন কন্ডিশনটা এমন হবে। আর এই গাড়িটার 4টা চাকা এবং রিংগুলো খুব ভালো আছে, 4টা চাকা একবারে নতুন আছে। আর ভিতরে সিটের শুরু করে যা আছে ভাই সব কিছু অরিজিনালের মতন আছে ভাই। এই সিটটা কিন্তু একবার অরিজিনাল সিট। এটা গিয়ার দেখতে পাচ্ছি। জি ভাই, এটা হচ্ছে অটো গিয়ার। এখানে একটা টিভি সুদ্ধা লাগানো আছে, টিভিটা রানিং। আচ্ছা, সিটগুলো হচ্ছে আপনার অরিজিনাল সিটটা লাগানো, উপরে কোনো কভার লাগানো নাই ভাই, অরিজিনাল। আচ্ছা, পিছনের সিটগুলো দেখতে পাচ্ছেন কোনো কভার কিন্তু লাগানো নাই। এইটা চাকাগুলো আপনারা দেখতে পাচ্ছেন। জি ভাই, 4টা চাকা একদম নতুন আছে। এই পাশ দিয়ে যদি গাড়িটা একটু দেখাই দিই, এই পাশ দিয়ে সেটা হচ্ছে ঢাকা মেট্রো ক 11 সিরিয়ালের একটা গাড়ি। জি জি ভাই। আচ্ছা, এই চাকাগুলো যদি দেখাই দিই, সামনে আরেকটা চাকা, 4টা চাকা একদম নতুন আছে ভাই। আচ্ছা ভাই, যে গাড়িগুলো আপনার সিএনজি করা ওগুলো কি চাইলে এলপিজি করা যায়? হ্যাঁ হ্যাঁ ভাই, সিএনজির গাড়িগুলো এলপিজিতে কনভার্ট করা যায়, 12-15 হাজার টাকা লাগে ওইটা কনভার্ট করতে। জি ভাই, গাড়িটার নামটা হচ্ছে ভাই ফুজি। এই গাড়িটা হচ্ছে 91 মডেল, 2003 হইল রেজিস্ট্রেশন। এটার পেপারসটা ভাই দোনটা পেপারে 20 সাল পর্যন্ত কমপ্লিট করা আছে, চাইলে আপনারা পেপারসটা কমপ্লিটও করতে পারবেন। আর এই গাড়িটার এই অবস্থায় আমি দামটা চাচ্ছি ভাই 1,60,000 টাকা। ইলিয়াস ভাই শোরুমে কিন্তু খুব স্পেশাল একটা গাড়ি আছে। জি ভাই, আমার শোরুমে বড় গাড়ি আছে। বড় গাড়িটা আজকে আমার ভিডিওর লাস্ট এই গাড়িটা দেখাচ্ছি ভাই। অনেক ভাইয়েরা আমার চাইতো, সেই হিসাবে গাড়িটা আনার, গাড়িটা ফ্রেশ পাইছি বিটাই নিছি। গাড়িটার ব্যাটারিতে শুরু করে ইঞ্জিন কন্ডিশন তো শুরু করে যা আছে ভাই সব অরিজিনালের মতন আছে ইনশাল্লাহ ভাই। আর এই গাড়িটার ভিতর কন্ডিশনটা যদি আমি দেখার, বিশেষ করে চাকাগুলো তো পেটি থাকে চাকার মতো ভাই, চাকাগুলো খুব ভালো আছে ভাই, টেকে চাকার মতো দেখতে পাচ্ছেন। চাকাগুলো খুব ভালো আছে। আর ভিতরে যা আছে ভাই সব অরিজিনাল আছে ভাই। এসিটা সহ কমপ্লিট করা আছে, সাউন্ড সিস্টেম সহ কমপ্লিট করা আছে ভাই গাড়িটা। আচ্ছা, গাড়িটা কিন্তু মোটামুটি অনেক ফ্রেশ কন্ডিশনে একটা গাড়ি। জি ভাই, চাকাগুলো দেখেন, চাকাগুলো পুরো ট্র্যাকের চাকা, আপনারা তো দেখেছেনই ট্র্যাকের চাকার মতো কিন্তু চাকাগুলো আপনারা দেখতে পাচ্ছেন। গাড়িটা কিন্তু কালার থেকে শুরু করে সব কিছু কিন্তু মোটামুটি অনেক ফ্রেশ অবস্থায় আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, গাড়িটা জি ভাই পিছন সাইডটা এমন হবে। ঢাকা মেট্রো 11 সিরিয়াল। জি 11 সিরিয়ালের ঠিক আছে। জি ভাই, এই গাড়িটার ডিটেইলস হচ্ছে, এই গাড়িটা হচ্ছে ভাই টয়োটা হাইল্যাক্স, 93 মডেল, 96 রেজিস্ট্রেশন। পেপারসটা 21 সাল এবং 22 সাল পর্যন্ত কমপ্লিট করা আছে। 2000 সিসির গাড়ি, ম্যানুয়াল গিয়ার। আর এই গাড়িটা মোটামুটি আপনারা সব কাজে খাটাতে পারবেন। যেমন অন্যান্য পিক আপ গাড়ি কিন্তু পুলিশ খুব সার্জন দেয়, সিগন্যাল দেয় পুলিশে, কিন্তু এই গাড়িটা পুলিশ সিগন্যাল খুব কম দেয়, কারণ এগুলো কোম্পানির নামে গাড়িগুলো থাকে বেশিরভাগ গাড়িগুলো ওই হিসাবে। ভাই এই গাড়িটার আমি এই অবস্থায় দামটা চাচ্ছি ভাই 4,20,000 টাকা। কাগজপাতি আপডেট সহকারে? জি ভাই, কাগজপাতি আপডেট সহকারে 4,20,000 টাকা আমি গাড়িটার মূল্যটা চাচ্ছি ভাই। আসসালামু আলাইকুম ভাই, বুই অটোসের পক্ষ থেকে স্বাগতম ভাই। আজকে ভাই নতুন আরেকটা ভিডিও ভাই করা হলো ভাই। এই ভিডিওটা আপনারা এপ্রিল মাসের প্রথম কালকে ভাই ভিডিওটা পাবেন ইনশাল্লাহ। আর ভাই মূলত আজকে আপনাদের যে ভাই গাড়িগুলো থাকবে মোটামুটি কম বাজারের গাড়িগুলোই বেশি, আর ইদানিং একটু কম বাজারের গাড়িগুলো উঠাইতেছি আমি। আর মূলত ভাই ঈদের আগে ইনশাল্লাহ আশা করি আপনারা আরও কিছু ভালো গাড়ি ইনশাল্লাহ পাবেন, কারণ মোটামুটি চেষ্টা করতেছি ঈদের আগে আরও কিছু গাড়ি উঠানোর জন্য আমি ইনশাল্লাহ ভাই। আপনারা যেই ভাইয়েরা আপনাদের গাড়িগুলো মোটামুটি অনেক ক্ষেত্রে পান না, নিতে চান, সেই ভাইয়েরা আমার সাথে যোগাযোগ করেন ইনশাল্লাহ ভাই। চেষ্টা করব আপনাদের সাধ্যের মধ্যে গাড়িগুলো দেওয়ার জন্য। এবং কোন ভাইয়ের কী চাহিদা আছে আমার সাথে একটু যোগাযোগ করেন, একটু যোগাযোগ রাখেন ভাই। চেষ্টা করবো ভাই আপনাদের সাধ্যের মধ্যে আমার গাড়িটা দেওয়ার জন্য। আর আমার শোরুমের অ্যাড্রেসটা যদি দিয়ে দিই, আপনারা গুলিস্তান থেকে যদি আসেন, মঞ্জিল, রজনীগন্ধা, কুমল এই বাসগুলোতে উঠলে সর্বোচ্চ 20 মিনিট সময় লাগবে, বললে হবে মৌচাক বাস স্ট্যান্ড। আর ডান দিক থেকে যদি বলি, কাশপুর ব্রিজ থেকে যদি বলি 5 থেকে 10 মিনিট সময় লাগবে, বললে হবে মৌচাক বাস স্ট্যান্ড। মৌচাক, সিদ্ধিরগঞ্জ, নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন। আর মৌচাক স্ট্যান্ডে আমার শোরুমটা, স্ট্যান্ড থেকে একটু পশ্চিমে মেন রোডের সর্বোচ্চ 2-3 সেকেন্ড হেঁটে আসলেই আপনাদের পরিচিত বুই অটোস। ইনশাল্লাহ ভাই সবাই ভালো থাকবেন, আমার শোরুমে আসেন, আমার সাথে এক কাপ চা খান, আমার গাড়িগুলো দেখেন। ইনশাল্লাহ ভাই আশা করি আপনাদের সাধ্যের মধ্যে আমি গাড়িগুলো দেওয়ার চেষ্টা করব ভাই। সবাই ভালো থাকবেন, সবার সুস্থতা কামনা করি।